সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজও আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কলমাচর কেরানীগঞ্জ। তো দেখতে পাচ্ছেন যে একদম বাড়ির মধ্যেই, ঘরের পাশেই সুন্দর করে একটা শেড তৈরি করা হয়েছে ছোট্ট পরিসরে। আমরা শেডটা খালি দেখতেছি, কারণ গরুগুলো এখন বাইরে রাখা হয়েছে। রাতের বেলা হয়তো এখানে গরুগুলো রাখেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক, একদম খোলামেলা পরিবেশে গরু লালন পালন করা হয় এবং বেশ উন্নত জাতের গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা জানার চেষ্টা করবো যে আসলে খামারে কতদিন হলো গরু লালন পালন করেন এবং গরু লালন পালন করে এখন কেমন আছেন সেটিও আমরা জানার চেষ্টা করব। আমরা এই খামারের কাছ থেকে জানবো তিনি কিভাবে সফলতা অর্জন করেছেন। আমরা চলুন কথা বলি এই ছোট্ট উদ্যোক্তার সাথে কথা বলে বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি। চলুন আমরা কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি, ভালো আছি। ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আমার নাম সাইফুল ইসলাম, ডাক নাম লালু। লালু ভাই, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি থাকার ঘরের পাশেই সুন্দর করে খামার তৈরি করেছেন আর অনেকটা মুক্ত পরিবেশে। তো গরু লালন পালন কতদিন করেন আপনি? আমি সর্বপ্রথম 2012 সালে থেকে শুরু করি। 2012 সাল থেকে, তার মানে 9 বছর চলে আর কি। আর এই গরু লালন পালনের উৎসাহটা বা আগ্রহটা কার কাছ থেকে পেলেন? আমার ওয়াইফের কাছ থেকে। ভাবির কাছ থেকে? মানে ভাবির আগ্রহটা বেশি? প্রথমে একটা গরু আনি, ওনার চাচা, মানে ওর চাচা বেচবো, বিক্রি করবো। সর্বপ্রথম দেখে ওকে আমার পছন্দ, মানে গাবিটা পছন্দ হয়েছে। আচ্ছা। তো সর্বপ্রথম 38,000 টাকা গাই বাছুর, মানে গাবি আর বাছুর সহ আনলাম। আচ্ছা। ওইখান থেকেই আমার এই খামারের যাত্রা শুরু। আচ্ছা, তার মানে 38,000 টাকা দিয়ে শুরু। মানে ভাবির আগ্রহটা বেশি ছিল। আচ্ছা, তার আগে কি করতেন আপনি? আমি তখন প্রাইভেট শিক্ষকতা করতাম। শিক্ষকতা করতেন? আচ্ছা, শিক্ষকতা কি এখন ছেড়ে দিয়েছেন? 2018 সালে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছেন? আচ্ছা, একসাথে হয় না, দুইটা একসাথে হয় না। আচ্ছা, তার মানে 38,000 টাকা তো প্রথম কি বকনা বাছুর কিনছিলেন? না, গাবি, বাচ্চা সহ গাবি। বাচ্চা সহ গাভী, মানে বকনা গাবি, মানে বাচ্চা বড় হয়েছে, বিক্রি মানে অনেক কম টাকা পেয়েছিলেন? হ্যাঁ, ডাক ধরে না, পিঠে আসে না, এই জন্য বিক্রি করে পেয়েছি। আচ্ছা, তার মানে আর নতুন করে কোনো ইনভেস্ট করতে হয়নি? করছে, এরপরে করছেন? আচ্ছা, এই যে গরু লালন পালন করতে গিয়ে কেমন লাগতেছে আপনার কাছে এখন? আগে ধরেন গরুর দাম কম ছিল, দুধের দামও কম ছিল, কিন্তু এখন যে দুধের দাম হয়েছে, আজ থেকে 10 বছর আগে এই আমাদের, মানে তখন আমি নিজে দোয়াইতাম না, গোয়াল দোয়াই নিত 40 টাকা কেজি দিত, মানে 1600 টাকা মন। কিন্তু এখন গোয়ালে দোয়ায় নেয় 1800 টাকা মন। তাহলে মনে বাড়লো কত? 200 টাকা। 200 টাকা। কিন্তু খাবারের দাম বেড়েছে অনেক। আচ্ছা, মানে ওই তুলনায় খাবারের দাম বাড়ছে। যেমন আমাদের নিজস্ব তো জমি নাই, আমরা অন্যের জমি বর্গা নিয়ে চাষবাস করি। জমির মানে বর্গার মানে অনেক রেট বেড়ে গেছে। যেমন আগে 4,000 5,000 টাকা এক বিঘা জমি, এখন এটা 18 থেকে 20,000 টাকা। 18 থেকে 20,000 টাকা। আর দানাদার খাদ্য, মানে গত 1 বছর আগে এই আপনাদের বসুন্ধরা মসুরি ছিল 700 750 টাকা, এই মসুরি এখন 960 টাকা। আচ্ছা, তোমার ডাবল হয়ে গেছে অনেকটা বলা যায়। পুরার বস্তা ছিল 50 কেজি 390 টাকা, এখন এটা বস্তা 450 টাকা। আচ্ছা, তার মানে ডাবলই হয়েছে। ডাবল। তাহলে এখন কি লসে আছেন? না, আসলে না, লসে না, হয়তো লাভ আছে কম, মানে আগের তুলনায় কম। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি আসলে, তারপরে জানবো। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর দুইটা বাছুর দেখতে পাচ্ছি আমরা। তো এই যে আমরা দুইটা বাছুর দেখতে পাচ্ছি, বাছুরদের কি ষাঁড় বাচ্চা? একটা ষাঁড় বাচ্চা, একটা দামুর, বকনা, একটা দামুর আর একটা ষাঁড় বাচ্চা। এই যে এটা তো দামুর না? জি। এটা কতদিন বয়স হয়েছে? এটা 11 মাস মাত্র। 11 মাস। কিন্তু দেখে তো মনে হচ্ছে আরো বেশি হবে। না, 11 মানে পার্সেন্টেজটা খুবই ভালো পাইছে। কত পাইছে পার্সেন্টেজ জানেন কি? ডাক্তার বলছে 75। 75, মাশাআল্লাহ। এটা কোন জাত পাইছে? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। আর এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স ওই তো এরকমই আর কি, 9 মাস রানিং। 9 মাস? 9 মাস রানিং। কি ভাই, বিশ্বাস হচ্ছে না তো? যেটা মনে হচ্ছে যে 1 বছর হয়ে গেছে। না। আচ্ছা, গত ফেব্রুয়ারিতে বিয়েছে। ফেব্রুয়ারিতে বিয়েছে। আচ্ছা, এটা মা কোনটা? এটার মা ওই যে পাশেরটা। ওই পাশেরটা। আমরা একটু মাটাকে দেখি, চলুন। দর্শক, দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর জাত উন্নয়ন করা বাছুর আমরা দেখানোর চেষ্টা করলাম, যে খুবই সুন্দর পার্সেন্টেজ পেয়েছে। এই গাভীটা কতদিন আগে নিয়েছিলেন আপনি? এটা আমি আনছি 5 বছর। 5 বছর। কয়টা বাচ্চা দিয়েছে? এটা আমার বাসায় 4টা বাচ্চা, মানে আমি এক বাচ্চা লোক আনছি, 3 বাচ্চা দিচ্ছে। আচ্ছা, একটা গর্ভবতী। আচ্ছা, এটা দুধ দেয় কত কেজি? এটা ধরেন যখন বিয়ায় বাচ্চা দেয় তখন 18 19 20। 18 19 সারাদিন।
সারাদিনে। আর এখন এখন 2 বেলা 6 কেজি হয়। মানে এখন প্রেগনেন্ট, ওই জন্য প্রেগনেন্ট 6 মাস রানি। 6 মাস রানিং। আচ্ছা, আর এই গাভীটা? এটা আমি 2 মাস 2.5 মাস আগে কিনছি। 2 মাস আগে কত দিয়ে কিনলেন? এটা 1,56,000। 1,56,000 কি বাছুর সহ কিনছেন নাকি? আচ্ছা, এটা দুধ দিচ্ছে কতটুকু? এটা 12-13 লিটার। 12-13 লিটার সারাদিন। আচ্ছা, গাভী হিসেবে দুধ কম হচ্ছে একটু? সব গাভী তো আর সমান দুধ দেয় না। আচ্ছা। জাতের একটা ব্যাপার স্যাপার আছে, জাতের একটা ব্যাপার স্যাপার আছে। আমরা যে কালো গাভীটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে খুবই ভালো জাতের। এটা কত কেজি দুধ দেয়? এটা এরকমই 15-16 না, 12-13। কিন্তু গাভী হিসেবে এটাও কম দিচ্ছে আসলে। কম দিচ্ছে সব গাভী। আচ্ছা, মানে বড় হইলে যে দুধ বেশি দেবো এখন। এটা কি কেনা গরু নাকি? হ্যাঁ কিনছি, এটা আমার চাচা শ্বশুর কিনছে। ওই যেটা বলছিলেন ওইটা? আর আগে কিনছি, এটা সেটা সর্বপ্রথম। আচ্ছা, কত দিয়ে কিনছিলেন? এটা 1,06,000। 1,06,000 কতদিন আগে? এটা 1 বছর হবে। 1 বছর। আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো গাভীও দেখতে পাচ্ছি। এই যে এই গাভীটা কোন জাতের? এটা ক্রস অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান ক্রস। এটা কি কেনা? এটা কেনা। কতদিন আগে? এটা 2 বছর। 2 বছর। এটা দুধ কতটুকু দেয়? এটা সকাল বিকাল 14-15। 14-15। ওটার থেকে কিন্তু এটা ভালো দেয়। হ্যাঁ, এই বগে একটু কমাইতেছে, মানে খাবারটা এখন পরিপূর্ণভাবে খায় না। আচ্ছা, পরিপূর্ণভাবে খায় না, এটার কারণটা কি? তো মুখে রুচি দিয়ে চিকিৎসা দিতেছি। চিকিৎসা করতেছেন? কি চিকিৎসা দিচ্ছেন একটু এই জায়গাটা? এটা মুখে রুচি বাড়ানোর জন্য যে ডাক্তার পাউডার দিচ্ছে বা ক্যালসিয়াম দিচ্ছে। কি পাউডার দিচ্ছে? স্যাঙ্কালবেট। আচ্ছা, যে কোনো ক্যালসিয়াম হলেই চলে। ক্যালসিয়াম হলে, ক্যালসিয়াম জাতীয় আর কি, মানে মুখে রুচি নাই, রুচি বাড়ানোর জন্য। আচ্ছা, তো এই যে এখন বেশ কয়েকটা গাভী আপনার, আমরা আরো 2টা গাভী দেখতে পাচ্ছি, এগুলো তো উন্নত জাতেরই। এই যে ধরেন যে আপনি গরুগুলোকে খাওয়ান কি কি প্রতিদিন? কাঁচা ঘাস 3 বেলা। 3 বেলা কাঁচা ঘাস? সকালে, দুপুরে আর রাত্রে। তার সাথে আর কি দেন? তার সাথে দানাদার খাবার দেই, ভুট্টা দেই, তারপরে কুড়া, মুসুরি আর গম বসি। এই যে ভ্যাকসিন, কি কি ভ্যাকসিন করেন কতদিন পর পর? আমি জরায়ু ভ্যাকসিন দিই 3 মাস পর পর। জরায়ু? 3 মাস 3.5 মাস মানে খাওয়া জরায়ু ভ্যাকসিন, যেটা জ্বরে গা হয় পায়। আর যেটা ওই যে FMD, এটা দেই 8 মাস পর পর, মানে ডাক্তার এসে দেওয়া যায়। আচ্ছা, তো এখন আপনি গরু লালন পালন করে আসলে এখান থেকে কেমন আয় করছেন? এই আমার ছেলে মেয়ের পড়ালেখা করাইতেছি, তারপরে বাড়ি করলাম। মানে বাড়ি করেছেন গরুর আয় দিয়ে? গরুর আয় আছে প্রত্যেক জায়গার ব্যবসা। আচ্ছা আচ্ছা, মানে গরুর আয়টাই মূল আর কি। মূল। গরু লালন পালন করে কি আসলে আয় করা সম্ভব? সম্ভব। সম্ভব, আমার বেশি সম্ভব। কত চালান বড় ধরনের পুঁজি নিলে সম্ভব। বড় ধরনের পুঁজি বলতে কি বোঝাচ্ছেন? এই ধরুন 30-40, মিনিমাম 20 লাখ টাকা। 20 লাখ টাকা খামার করা যায় না। 20 লাখ টাকার নিচে খামার করা যায় না? খামার করা যায় না, কারণ নিজে মানে খামার দ্বারা সংসার চালাইতে, মানে সংসারে পারিপার্শ্বিক খরচ চালাইতে যায়। দেখা যায় একটা লোক 5টা গরু দেওয়ার সংসার চলবে না। একটা দুধ ধরেন আমার 6টা গাভি, 3টা দুধ দিলে 3টা স্টক থাকে। তো 6টা গাভি কিনতে গেলে 1.5 লক্ষ করে গেল, 10 লাখ টাকা লাগে। আচ্ছা, ওই যে আপনি যে বাড়িটা করছেন ওইদিকে কত লক্ষ টাকা দিয়ে বাড়ি করছেন? ওইটা 30 লাখ টাকা করেছে বাড়ি আর জায়গায়। বাড়ি আর জায়গা মিলে 30 লক্ষ টাকা। মাশাআল্লাহ। তার মানে আপনার খামার শুরু ছিল মাত্র 32,000 না কত, 38,000 টাকা। তো তারপরে গরুর কামাই থেকে তো আস্তে আস্তে ইনভেস্ট করছেন নাকি? গরুর কামাই, ওইটা গরুর কামাই না, ওইটা আগেই ইনভেস্ট করা। আচ্ছা, না খামারের যেটা, খামার সে তো ওই 38,000 টাকা দিয়ে আস্তে আস্তে ওখান থেকে বেচা কেনা করে। আমার হয়তো 4 লাখ টাকা ইনভেস্ট করছি। 4 লাখ টাকা সে তো বেচা কেনা করি, এক্সট্রা তো বাইরে থেকে ঢুকাইতে হয় না। সর্বোচ্চ আমি 4,20,000 টাকার মতো বা 4.5 লাখ টাকার মতো এরকম ইনভেস্ট করছি গরুর মধ্যে। আচ্ছা, খামার আলাদা। যখন আপনি টিউশনি করতেন আর সেই সময়ের এক জীবন আর এখন খামার জীবন, কোনটাকে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বা কোনটাকে বেশি লাভবান মনে করতেছেন? কারণ যখন যেটাতে আসি ওইটাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে। আচ্ছা, তো একটা সংসার, ছোট একটা সংসার, 4-5 জনের একটা সংসার যদি চালাতে যায়, তাহলে কয়টা গাভী হলে একটা সংসার চালানো সম্ভব? ভালো জাত, যদি ভালো জাতের গাভী হয় 5টা বা 6টা গাভী হলেই না। 5টা গাভী হলেই হবে। আচ্ছা, ওই যেটা বলতেছিলেন 10 লাখ টাকা, যে 10,000 লাখ 10 টাকা হলে মোটামুটি একটা সংসার 5টা গরু দিয়ে কিনে ভালোভাবে চালানো যাবে, চালানো সম্ভব। আচ্ছা, আমাদের দেশ থেকে তো অনেক লোক বিদেশ প্রবাসে চলে যায়, তো সেরকম কোনো স্বপ্ন দেখছেন কখনো? হ্যাঁ, আমিও ট্রাই করেছিলাম বিদেশে, টেলিভিশনে, কিন্তু হয় নাই। হয় নাই? জমা দিছি, কিন্তু ওই যে এগ্রিকালচার বিষয়। আচ্ছা, তা জমা এখন কি তার থেকে কি ভালো আছেন কিনা আসলে? না, ওইটার থেকে তো ভালো নাই। ভালো নাই? না। আচ্ছা, আচ্ছা, তো
কিন্তু এখন তো নিজের কাজ মানে নিজে ধরেন- করতেছেন। কথা আছে নাই মামার চাকা নাম ভালো একটা কথা আছে না, মানে যাইতে পারিনি তাই বলে তো সংসার ধরে এমনি চালানো যাবে না, একটা কিছু করে ইয়ে করতে হবে। আচ্ছা, না আপনি যদি বিদেশ যেতেন, যে বিদেশ যাওয়ার এটা আলাদা, আর দেশে থেকে তো বউ সন্তান নিয়ে একসাথে এখন আর যাওয়ার নিয়ত নেই, এখন আর যাওয়ার নিয়ত নাই। না ছেলে বড় হচ্ছে না কেউ যদি আপনাকে বলে যে 1 লাখ টাকা বেতন দেবো বিদেশ যাবেন? না, এখন যাবো না, এখন সেই বয়স হয়ে গেলে মানে মনে টানে না। মনে টানে না? মনে টানে না নাকি সে 1 লাখ টাকার চেয়ে বাড়িতে বসে বেশি ইনকাম করা না সম্ভব? বাড়িতে ওই বিদেশের 1 লাখ টাকা, দেশের 50,000। আমি একজন বাপ মা দেখলাম, আমার ধর কোনো ভাই বোন নেই। তার মানে দেশের 50,000ই ভালো বিদেশের চেয়ে। আচ্ছা, তো এই যে আপনি তো ধরেন যে ভাবির ইচ্ছায় ভাবির আগ্রহে খামার করেছেন, এখন আপনি সফল, তো এই সফল থেকে বলবেন যে নতুনদের জন্য কি পরামর্শ দেবেন আপনি? নতুনদের মধ্যে পরামর্শ হলো যে যারা নতুন খামার করতে চায় তারা যেন বকনা বাছুর দিয়ে মানে যে 1 বছর বা 9 মাস 10 মাস এই ধরনের বাচ্চা দিয়ে খামার শুরু করে। আচ্ছা, কারণ দেখা যায় আমরা মানে বাজারে গরু কিনতে গেলে গরু দুধ হবে 15 কেজি, ওইটা দুধ হবে 20 থেকে 25 লিটার 30 লিটার। আচ্ছা, কিন্তু আসলে ওইটা কথাটা সত্য না। আচ্ছা, এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন নাকি? হ্যাঁ, আমি হই নাই, আমি এলাকার থেকে কিনছি গরু। আচ্ছা। আমি অত দামের গরু কিনি নাই। মানে আপনি খামার ঘুরে দেখছেন এই গরুটা ভালো, ওইটা নিয়ে আসছেন। হ্যাঁ, ওই ভাগ্যক্রমে আর দাম 2 টাকা, হইছে। দাম 2 টাকা বেশি কম, তাই তো? আচ্ছা, তার মানে নতুনদেরকে বলতে চাচ্ছেন যে বকনা বাচ্চা দিয়ে শুরু করাটা ভালো হবে, ভালো। তাহলে প্রতারণার শিকারের হাত থেকে বাঁচবে। বাচ্চা যায়। এবং এতে কি আসলে লাভবান হওয়া সম্ভব? লাভবান হওয়া সম্ভব। ওই যে টাকা মূলধন বেশি লাগবে, সময় দিতে হবে। ভবিষ্যতে কি স্বপ্ন দেখতেছেন খামার নিয়ে? খামার ভবিষ্যতে খামারের বয়স আস্তে আস্তে বাড়তেছে, বয়স আমার 43-44 হচ্ছে। মানে মানে খামার যে বড় করবো, আমাদের নিজস্ব, প্রথমেই তো বললাম আমাদের নিজস্ব কোনো মানে অতটা জায়গা নেই, কারণ গরুর ঘাস খাইতে হলে প্রচুর জায়গা দরকার। আর যেভাবে বালু ভরাট হইতেছে, ভবিষ্যতে বাড়ি ঘর হইতে হইতে মানে জায়গার পরিমাণ কমে যাবে, গরু বাছুর করা সম্ভব না। আর যারা এদিকে অর্থশালী আর দাদা অনেক খামার করে ফেলাইছে, যে মানে ওই যারা জায়গা ছিল, জমি ছিল, ওরা বর্গা দিত, এখন করে কি আর এই খামার করে ওগুলিতে গাছ লাগায়, তাহলে আমরা ধরো ওইগুলি পাই না। আচ্ছা, তার মানে গরু লালন পালন করলে, শ্রম দিলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব, আমার বেশি লাভ আছে, চলা যাবে, সমস্যা নেই, লস নাই। লস নাই। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন এক পেশায় ছিলেন একজন কি বলবো যে গৃহ শিক্ষক বলা যায়, বা টিউশনি করে জীবিকা নির্বাহ করত। সে তার ওয়াইফের ইচ্ছায় বা স্বপ্নে গরু লালন পালন করে সে সফলতা অর্জন করেছে। তা আপনারা যদি ইচ্ছা করেন দর্শক, আপনারা কিন্তু পাবেন, অবশ্যই সেই ইচ্ছাটা সদিচ্ছা হতে হবে। তো এই প্রতিবেদনটা দেখে বা লালু ভাই এর কথাগুলো শুনে যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে কিন্তু আমাদের সার্থকতা। প্রিয় দর্শক, আমরা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।